কলা খাওয়া উপকারিতা অনেক পর্যাপ্ত এবং স্বাস্থ্যকর। নিম্নলিখিত হল কলার খাওয়া সে উপকারিতা: ভিটামিন ও খনিজ। কলা প্রাকৃতিকভাবে ভিটামিন সি, ভিটামিন এ, ভিটামিন বি6, ফোলেট এবং পটাশিয়ামের এক সুপারিশ্রেষ্ঠ উৎস। এই খাবারটি দেহের এই পুরস্কৃত পদার্থগুলির জন্য অত্যন্ত উপকারী। ডাইজেস্টিভ সিস্টেমে সাহায্য: কলা ফাইবারের উৎস হওয়ার কারণে এটি ডাইজেস্টিভ সিস্টেমে সাহায্য করে। এটি কবেক নির্নাঞ্জন করে এবং পেটে যাওয়া খাদ্যতত্ত্বের সাথে যোগ দেয়, যা পেটের আঘাত কমাতে সাহায্য করে এবং কবেকে বন্ধ করে রাখে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ: কলা খাওয়া কোলেস্টেরলের স্তর নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে, যা হৃদরোগের জন্য গুণকারী হয়ে আসে। মস্তিষ্কের স্বাস্থ্য: কলা ফোলেট নামক একটি ভিটামিনের মূল উৎস, যা মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করে এবং নিম্মুক্ত নিউরোলজিক অসুস্থতা প্রতিরোধ করে। প্রতিরোধ বাড়ানো: কলা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টসের সোর্স, যা প্রতিরোধ বাড়ানোর সাথে সাথে শরীরের ক্ষতিকর মুক্তি দিতে সাহায্য করতে পারে। ওজন নিয়ন্ত্রণ: কলা ভালো গুণাগুণ দিচ্ছে এক স্বাস্থ্যকর উৎস হিসেবে এবং ব্যাপারে তোমার ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করতে পারে। মুক্ত রেডিকালের সাথে লড়াই: কলা একটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, যা মুক্ত রেডিকালের বিপদে সাহায্য করতে পারে। এটি ক্যান্সার এবং অন্যান্য অসুস্থতার বিপদ নিষেধ করতে সাহায্য করতে পারে। এই উপকারিতা সম্পর্কে আপনার ডাক্তারের সাথে আলাপ করা গুরুত্বপূর্ণ, সাথে এটি আপনার পূর্ণরূপে সুরক্ষিত।